বাংলাদেশে ছাগল পালন করা খুবই লাভজনক একটি ব্যবসা। আমাদের দেশে যারা গ্রাম অঞ্চলে বসবাস করেন তারা অনেকেই ছাগল পালন করে থাকে। কেউ বাণিজ্যিকভাবে ছাগল পালন করে, আবার কেউ অপশনাল হিসাবে ছাগল পালন করে। দর্শক, আজকে আপনাদেরকে এমনই একটি ছাগলের খামার দেখাবো যে খামারটি মাত্র 2টি ছাগল দিয়ে ব্যবসা শুরু করেছে। বর্তমানে ছাগলের খামারে রয়েছে ভালো ভালো জাতের অনেকগুলো ছাগল। তার সাথে আপনাদেরকে দেখাবো অনেক ছাগল আছে বাচ্চা দেওয়ার পর ঠিকমতো দুধ দেয় না, কিন্তু ওই ছাগলের বাচ্চাদেরকে ফিটার দিয়ে কৃত্রিমভাবে কিভাবে দুধ খাওয়াবেন সেটা আজকের এই ব্লগে দেখানো হবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন প্রান্তিক চাষি ইউটিউব চ্যানেলের আজকের ব্লগ। আপনাদের সাথে আছি আমি ইমরান খান। দর্শক, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে এই ভিডিওতে যা যা থাকছে আপনারা সবটা দেখতে পাবেন। শুরুতে আপনাদেরকে একটা কথা বলে রাখতে চাই, সেটা হচ্ছে যারা ছাগলের খামার দিতে চান অথবা ছাগল পালন করতে চান, ছাগল পালনের বিজ্ঞানসম্মত কিছু নিয়ম আছে। এই নিয়মগুলি পুরোপুরিভাবে জেনে তারপর ছাগলের খামার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনারা খুব দ্রুতই স্বাবলম্বী হতে পারবেন। দর্শক, আপনারা যদি ছাগল পালনের বিজ্ঞানসম্মত যেসব নিয়ম আছে এই নিয়মগুলো না মেনে যদি আপনারা ছাগল পালন করেন তাহলে কখনোই লাভবান হতে পারবেন না। আপনাদের জন্য এটা সব থেকে বড় লস প্রজেক্ট হবে। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ছাগলগুলো ঘাস খাচ্ছে। আমি আজকে আপনাদেরকে এই পুরো খামারটা ঘুরে দেখানোর চেষ্টা করব এবং এই খামারে কি কি জাতের ছাগল আছে এবং নতুন যে বাচ্চাগুলো হয়েছে কি কি জাতের বাচ্চা হয়েছে সবগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ছাগলের কচি ঘাস খুবই পছন্দ, আপনারা সবাই জানেন। আরেকটা বিষয় হচ্ছে ছাগলকে কচি ঘাস দিলে ছাগলের দুধ উৎপাদন ক্ষমতা অনেকটাই বেড়ে যায়। আরেকটা বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, ছাগলকে সব সময় যদি আপনারা কচি ঘাস দেন তাহলে ছাগলের পায়খানা পাতলা হয়ে যেতে পারে। সেক্ষেত্রে কচি ঘাসের পাশাপাশি সব সময় দানাদার খাদ্য দিবেন, সেক্ষেত্রে ছাগল সব থেকে বেশি হৃষ্টপুষ্ট থাকবে। দর্শক, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কচি ঘাস খাচ্ছে। প্রতিটা খোপের মধ্যে 2-3টা করে ছাগল আছে। আপনারা যারা ছাগলের খাবার দিতে চান আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ছাগল কিভাবে পালতে হয় এবং ছাগল পালনের যেসব বেসিক নিয়ম আছে, ছাগলের ঘর কীরকম হওয়া উচিত, সবগুলো বিষয়ে আপনাদের ধারণা হবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পরম যত্নে ঠিক মায়ের মতো দুধ খাওয়ানো হচ্ছে কৃত্রিমভাবে ফিটার দিয়ে। যারা ছাগল পালন করছেন তাদের একটাই সমস্যা থাকে, ছাগলের দুধ উৎপাদন ঠিকমতো হয় না, সেক্ষেত্রে ছাগলের বাচ্চা ঠিকমতো দুধ খেতে পারে না। দর্শক, এরকম সমস্যা যারা ফেস করেন আপনারা অবশ্যই এরকম কৃত্রিমভাবে ফিটার দিয়ে দুধ খাওয়াবেন নিয়মিত করে, তাহলে আপনার ছাগলের বাচ্চা সবসময়ের জন্য হৃষ্টপুষ্ট থাকবে। দর্শক, এই খামারে অনেকগুলো ছাগল আছে। এখানকার কিছু কিছু ছাগল আছে পর্যাপ্ত পরিমাণে দুধ দেয়, মানে হচ্ছে ওই ছাগলের বাচ্চাদেরকে কৃত্রিমভাবে কোনো দুধ খাওয়ানো লাগে না, মায়ের যেরকম দুধ হয় ওই দুধ দিয়েই পরিপূর্ণ হয়ে যায়। আবার কিছু কিছু ছাগল আছে দুধ অল্প দেয়, সেই ক্ষেত্রে ওই ছাগলগুলোকে কৃত্রিমভাবে দুধ খাওয়ানো হয়। দর্শক, কৃত্রিমভাবে দুধ খাওয়ানোর একটা অভ্যাস করতে হবে। বাচ্চা যখন হবে, যখন আপনারা দেখবেন যে ঠিকমতো দুধ দিচ্ছে না মা, সেক্ষেত্রে কৃত্রিমভাবে দুধ খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। কয়েকদিন খাওয়ানোর পরই ছাগলের অভ্যাস হয়ে যাবে, তখন দেখবেন কি সুন্দরভাবে ছাগলগুলো দুধ খায়। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে ছাগলগুলো ফিটার দিয়ে দুধ খাচ্ছে। এটা কিন্তু শুরু থেকে অভ্যাস করেছে, সেজন্য খুব সাবলীলভাবে দুধ খাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো বাচ্চা রৌদ্রের মধ্যে শুয়ে আছে। দর্শক, একটা বিষয় আপনাদেরকে একটু বলে রাখছি, এখানে যতগুলো মা ছাগল আছে সবগুলো মা ছাগল খামারের ভিতরে ঘাস খাচ্ছে, আর সবগুলো বাচ্চাকে বাইরে বের করে দেওয়া হয়েছে। আর বাইরে বের করে দেওয়ার কারণ হচ্ছে ছাগলের বাচ্চার শরীরে রোদ রাখতে হবে। যদি নিয়মিত এবং পর্যাপ্ত পরিমাণে রোদ না লাগে তাহলে ছাগলের বাচ্চা বড় হবে না, এবং ঠিকমতো যদি হাঁটাচলা করতে না পারে, দৌড়াদৌড়ি করতে না পারে, তাহলে কিন্তু বাচ্চা বড় হবে না। মানে হচ্ছে একটা স্বাধীনতা এবং উন্মুক্ত জায়গা রাখতে হবে। দর্শক, দেখতে পাচ্ছেন কতগুলো এখানে বাচ্চা। এখানকার ম্যাক্সিমাম বাচ্চাগুলো হচ্ছে ভালো ভালো জাতের। আপনারা বাচ্চা দেখিয়ে অবশ্যই বুঝতে পারছেন যে বাচ্চাগুলো কীরকম। এখানে দেশি ছাগলের বাচ্চা একটাও নেই, এখানে সবগুলো বাচ্চা হচ্ছে যমুনাপুরি ছাগলের। দর্শক, ছাগলের বাচ্চা হওয়ার পর ছাগলের বাচ্চাকে নিয়মিত দুধ খাওয়াতে হবে, হিসেব করে দুধ খাওয়াতে হবে, যাতে ছাগলের বাচ্চা সবসময় হৃষ্টপুষ্ট থাকে। দেখতে পাচ্ছেন রাতের বেলা খামারের ভিতরে ছাগলের বাচ্চাকে দুধ খাওয়ানো হচ্ছে। দর্শক, আপনারা যদি ছাগলের বাচ্চাকে নিয়মিত দুধ না খাওয়ান তাহলে ছাগলের বাচ্চা হৃষ্টপুষ্ট হবে না। সেদিকে একজন খামারির সবসময় নজর রাখতে হবে, যাতে বাচ্চা ঠিকমতো দুধ খেয়েছে কিনা এবং কোন বাচ্চাটা দুধ খাচ্ছে না সেটাও নজর রাখতে হবে।
দর্শক, আরেকটা বিষয় আপনাদেরকে একটু জেনে রাখতে হবে, ছাগলের বাচ্চা হওয়ার পর 2-1 দিন ঠিকমতো দুধ খেতে চায় না। এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। 2-1 দিন আপনারা ঠিকমতো জোর করে হোক, যেভাবে হোক দুধ খাওয়ানো হলে 2-1 দিন পার হওয়ার পরেই ছাগলের বাচ্চা ঠিক হয়ে যাবে। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আজকে দিনের বেলা যে ছাগলের বাচ্চাগুলোকে আপনারা বাইরে দেখেছেন, এই সবগুলো ছাগলের বাচ্চাকে রাতের বেলা একটা বদ্ধ জায়গায় রাখা হয়েছে। দর্শক, এটা হচ্ছে ওদের রাতের বাসস্থান। এই বাচ্চাগুলো এতক্ষণ শুয়েছিল, আমাকে দেখে সবগুলো বাচ্চা উঠে গেছে। দর্শক, দেখতে পাচ্ছেন কি সুন্দর বাচ্চাগুলা। আমি অবশ্য তাদেরকে একটু ডিস্টার্ব করেছি, কারণ হচ্ছে এতক্ষণ শুয়েছিল, আমাকে দেখে সবগুলো বাচ্চা উঠে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে এই ছাগলের খামারটা। দর্শক, দেখতেই পাচ্ছেন রাত হয়ে গেছে। কথা বলতে বলতে আজকের ব্লগের একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আপনাদের সাথে দেখা হবে নতুন অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং প্রান্তিক চাষী ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম। আর যদি কেউ ছাগলের বাচ্চা কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। অবশ্যই এখান থেকে আপনারা বাচ্চা কিনতে পারবেন। ধন্যবাদ সবাইকে।